Welcome back to my channel, Travel Notebook. Good morning. Good morning from Chota, the mini Switzerland of India. খুব দারুণ এক্সপিরিয়েন্স গেল। কেদারনাথ কেদারনাথ তো যাচ্ছি, যাই হোক তুংনাথ ট্রেকটা একটু কষ্ট হয়েছে অ্যাকচুয়ালি। হাঁটাতে বা এসব করি না বলে ঠিক আছে, হতেই পারে। বাবার দর্শন করতে গেলে একটু কষ্ট পেতে হতেই পারে, কোনো ব্যাপার না। বাবার সাথে আছে, সব কষ্ট রিমুভ হয়ে যাবে। আগে এত হাত পা ব্যথা হচ্ছিল, যারা প্যারাসিটামল খেয়েছিলাম, হালকা একটা মানে মাথা ধরা আছে, হালকা একটা সর্দি লেগেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। ভোলেনাথের কৃপায় ঠিকঠাক কেদারনাথ পৌঁছে কেদারনাথ ট্রেক করে মনের শীতকালে জায়গাটা খুবই খুবই সুন্দর লাগবে। যদিও শীতকালে খুব ভালো হয়নি, যদিও এটা ফার্স্ট টাইম আমার। অবশ্য তুংনাথ আমাকে আবার ডাকবে, আমি অবশ্যই আবার আসবো। তুংনাথ দ্বিতীয় কেদার, পঞ্চকেদারের 3 নম্বর কেদার হচ্ছে তুংনাথ। মনোরম পরিবেশ, এইটাই যখন উইন্টার সিজন চলবে তখন মনে হয় এইসব সব সমস্যা হয়ে গেছে। পার্কিংয়ে গাড়ি রেখেছে, যেতে পারছে না। যাই হোক, লোকাল ড্রাইভারটা ভালোই চালায়। গাড়ি আছে, যাই হোক এটা ইউপি থেকে গাড়িটা এসছে। এই রাস্তা একটুখানি বাইরে এসছে, একটু অসুবিধা হওয়ারই কথা। ভালো खाने में कुछ मिलेगा? क्या मिलेगा? मैगी मिलेगा? 3 बना मैगी, 3 কুণ্ডের দিকে যাচ্ছি। ডান দিকে নিতে হবে, কেদারনাথ যেতে গেলে কেদারনাথ তো যাওয়া যাবে না, হয়েছে সন্ধ্যা মোটামুটি যেতে হচ্ছে। তাও গুগল ম্যাপটা আমরা ইউজ করছি না, কারণ ইন্টারনেটে কানেকশন ভেরি পুয়ার। চলো, এটা এই রাস্তাটা কালকেরই রাস্তা, যেটা দেখি তুংনাথ যাওয়ার পথে মুন্ডের পর লোকালে থেকে টিকিট করলাম, বললো মুন্ডের পর রাইট, মুন্ডের পর আমরা দেখো রাইট নেই, যারা আগে ভিডিও দেখে না থাকলে অবশ্যই যাও, দেখে নাও। তুংনাথ যাওয়ার নতুন রাস্তা, তুংনাথ যাওয়ার নতুন চলে গেছে, তার জন্য কথা হচ্ছে, অসুবিধা হবে বলতে বুঝতে পারছি। ভিডিওটা অবশ্যই দেখুন। নিউ রোড, তুংনাথ ট্রেকিং, তারপর এটা তো দেখছোই অবশ্যই। গৌরীকুণ্ড যেতে হবে, মানে মেন গন্তব্যস্থল গৌরীকুণ্ড। গৌরীকুণ্ডে হয়তো স্টে করবো না, মানে হোটেল সংখ্যা খুব কম। बोल रहे केदारनाथ इधर से ही सीधे सीधे ऊखीमठ में रास्ता खराब है बोल रहा था पीछे। हाँ, वहाँ से शॉर्ट का कच्ची रोड है। अच्छा, कच्ची रोड। हाँ, कच्ची रोड पे जाना है, सिस्टम मार के तब कच्ची रोड, फिर तब ऐसे पक्की रोड किराना वाली रोड पे। अच्छा अच्छा, माने इधर सीधे जाना है सीधा। हाँ, एक रोड ऐसे ऐसा ये बैंड है,
ये हाँ देखो हाँ ये रोड यहाँ से ये रोड जा रही है हाँ ये रोड चला जा रहा है ये बैंड से हमको ये बैंड ने जाना है हाँ। आपने यहाँ से सीधा निकलना है और बैंड में नहीं जाना है इसमें ये टूट रखे है ओ यहाँ से सीधा सीधा निकलना है हाँ। सीधा आगे निकलना है। ये बैंड है ठीक है समझ गया शुक्रिया शुक्रिया कच्ची रोड है वो कच्ची हाँ हाँ पक्की नहीं कच्ची रोड ठीक है शुक्रिया তো তোমরা তো মোটামুটি লোকাল গাইডেন্সটা পেয়েই গেলে এবার আমি কতটা বুঝতে পারবো সেটা একটা ব্যাপার বাড়িতে যাবো না সোজা যেতে হবে হ্যাঁ ঠিক আছে তবে চলো আমি যাই বুঝতে ব্যাপারই এই যে গাইডরা মানে লোকালদের থেকে গাইড নিয়ে কোনো ব্যাপার নেই এইগুলো তোমাকে বাড়ি উঠে দিচ্ছে রাস্তায় অফরোড রাস্তা পেয়ে গেছি মারাত্মক অফরোড ওরা যেমন বলছিল কাঁচা রাস্তা এই কাঁচা রাস্তা অনেক গাড়ি যাচ্ছে এখান থেকে অসুবিধা হচ্ছে এক্সপান্স তোমার হিমালয়ান দরকার ছিল সাবধানে আসতে হবে যদি বৃষ্টি হয় তাহলে তো অবস্থা আরো করুন নিচে দেখো হাজার হাজার ফিট খাট নিচে হাজার হাজার ফিট খাট ওই রাস্তাটা মনে করতে হবে বাবার কাছে পৌঁছাতেই হবে জয় বলে না আট রাস্তা অবস্থা খারাপ ওই বাদিকে দিয়ে চলে যাওয়ার কথা ছিল কিন্তু যেহেতু ওই উঁকি মঠে ধস নেমে গেছে তাই এই রাস্তাটা ব্যবহার করতে হচ্ছে কিন্তু জানি না এই রাস্তাটা কোথায় চলে যাবে কতটা এরকম খারাপ অবস্থা থাকবে এই জল টল পড়লে তো মানে কাটার মধ্যে খুব অসুবিধা মিডিল দিয়ে যেতে হবে মিডিল দিয়ে তাড়াহুড়ো করলে চলবে না ওকে ওকে কোনো রান্দিক দিয়ে যাওয়া যাবে না এই দিয়ে যেতে হবে ওকে গুড গোয়িং পার্টনার সাবাস সাবাস ওই কালা বাঁচানোর জন্য খাই যাই না মিডিল দিয়ে চলো যতক্ষণ না গাড়ি আসছে ওই যে বৃষ্টি হয়েছে বৃষ্টির জন্যই প্রবলেম নাগাল বলে বাবা দিয়ে বলে বাবা সাবাস পার্টনার সাবাস চল পার্টনার ভাই আর আমি কি করে নেবো চল সাবাস সাবাস পার্টনার সাবাস পার্টনার সাবাস সাবাস পার্টনার সাবাস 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 চল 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 পার্টনার থ্যাংক ইউ ওই ওম নমস্কার খুব খারাপ লাগছে খুব খারাপ লাগছে এটা দিয়ে আমার কিছু হবে কিনা জানি না নিচে খাটের হাইট যদি কমেছে বললে আসবো না থাকবে না জল বয়ে যাচ্ছে নদী এই নদী ধরেই তো কেটে উঠতেছে নামটা তো সবারই শোনা 2014 সালে যে তাণ্ডব দেখেছিল রেগে গিয়ে তাড়াহুড়ো করলে হবে না পিছনে পিছনে করে দিল আমার বন্ধু রেঞ্জের নিয়েও পাওয়া পায়নি এসছে হয়তো বাবার দর্শন হয়ে গেছে ফুল অফরোড অফরোড কষ্ট করছে তোমাদের জন্য ট্রাভেল নোটবুকে একটু সাবস্ক্রাইব করে নিও সাথে লাইক শেয়ার করতে ভুলো না আর নতুন পথে কেদারনাথে এটাই টাইটেল দেবো নতুন পথে কেদারনাথে ঠিক আছে সবার ট্রাভেলাররা যাচ্ছে ট্রাভেল করার মজাই আলাদা
অসুবিধা হয় না, বাবারই সম্পর্ক না। মহাদেব আছে, মহাদেব আছে, মহাদেব আছে, আছে মহাদেব। ওরা দাঁড়িয়ে গেছে, তাই জন্য একটু দাঁড়ালাম। ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, আসুক তারপর আবার এগোবো। তো হবে যেহেতু ডবল ক্যারি করছে, পিলার নিয়ে রাইড করা একটু সমস্যা হয়। গাড়িতে যারা যায় তাদের এসব পাহাড়ি রাস্তায় অনেক বমি টমি পায়। সেদিন আমি যখন গেছিলাম পেয়েছিল, করিনি কিন্তু পেয়েছিল। ওরা কোথায় গেল, অনেকটা আমি এগিয়ে চলে এসেছি ওই জায়গাটা। সুমনকে নামিয়ে দিয়েছে। বন্ধুরা চলে এলে হয়, একসাথে এসছি যখন তো একটু ওয়েট করতে হবে, দেখতে হবে একে অপরের বিপদে করতে হবে। আমি ভাবছিলাম ওখানে নামালে সুমনকে ভালো হয়, কারণ আমি ভাবছিলাম ওই রাস্তাটা নামিয়ে দিলে সুবিধা হবে। ডবল ক্যারি তো একটু অসুবিধা হবে। কোথায় গিয়ে জলের কাজ না হবে, এখান থেকে জল পাবে না কোথাও, অনেক অনেক নিচে নামতে হবে। ও কোথাও পেয়ে যাবে, যেখানে পাবো সেখানে নেমে যাবে। দেখে ভাই কি হয়েছে, ভয় লাগছিল? ভয় লাগছে ভাই? সে কাদা লাগবেই তো, অফরোড রাস্তায় কাদা লাগবে না? এগুলোর জন্যই তো বাইক করে আসা। বস বস কি টয়লেট করবি? রেকর্ডিং চালু আছে, তাহলে ওটাও দেখিয়ে দেবো কিন্তু। হ্যাঁ ঠিক আছে, চ চ চ, আগে যেখানে জল পাবো তোর জন্য দাঁড়াবো। চ চ চ, আরে প্যান্ট খুলে যাবে না, চ। हाँ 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 सही है, ऊपर जाके हाईवे मिल जाएगा। गवर्नमेंट ऑफ गुजरातेर गाड़ी এটা, খুলে ফেলো। ওদের জন্য একটু দাঁড়িয়েছিলাম, ওরা এগিয়ে এসছে, ওদের পেছনে পেছনে যায়। আরে আমি টনিক বইটা তোমরা দেখেছো, যারা শীতের বই দেখতে ভালোবাসে। টনিক পরে যে পরাণ বন্দ্যোপাধ্যায় ছিল, ওরা হচ্ছে দুটো পরাণ বন্দ্যোপাধ্যায়, আর আমি হচ্ছে টনিকের দেব। যদিও দেবের মতো দেখতে না, মানে লাইট আনন্দ করতে দেওয়ার জন্য আমি রয়েছি, অসুবিধা নেই। আই থিঙ্ক সো, জানি না, থেকে জানতে হবে, জেনে বলতে হবে। যদি গুগল ম্যাপটা থাকতো অবশ্যই নামটা দেখাতো। রোড দেখেছো, এখানে গাড়ি যাওয়া দরকার ছিল। জায়গায় রানিং অবস্থায় উঠে যায়, মানে কোথাও যদি আবার দাঁড়িয়ে যায় তাহলে আবার সমস্যা হয়ে যাবে। বন্ধ হয়েছে মানে আমি একটু যাচ্ছি না। চলো চলো,
safe drive, slow drive, safe drive. Orega always rules. ওই ওখান থেকে এসছি আমরা। আগে এই বিকল্প রাস্তাটা না থাকলে কি হতো ভগবান জানে। এক সরকারকে রিকোয়েস্ট করবো যে এই বিকল্প রাস্তাটার একটু সুস্থ ভালোভাবে মেরামতি করে দিতে। ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারছো জানি না, কিন্তু কন্ডিশন খুব খারাপ রাস্তা। তার মধ্যে লোয়ার সিসির বাইক তো অসুবিধা হচ্ছে, আর কিছুই না। রাস্তাতে রাত্রিবেলা গাড়ি চালানো সম্ভব না। ব্রেক মারো, সামনে রিক্স মারো। সমস্যা ঠিক আছে, কোই বাত নেই, হতেই পারে। শান্তিতে আজাও আজাও। কোনো ব্যাপার না, নয়ন সবাই পারবি পারবি, ঠিক আছে। এখান থেকে তো হেলিকপ্টার সার্ভিস আছে, যদিও আমরা ট্রেক করে যাবো, এটা তো তাই আছে। মহাদেবের আশীর্বাদ। আমরা দুধকাশিতে ঢুকেছি। দুধকাশি হোটেল গায়ত্রী প্যালেস। উত্তরকাশি আছে একটা, উত্তরকাশি হচ্ছে গঙ্গোত্রী যেতে গেলে পরে। এটাও হেলমেট কেন যে সবাই চালায় সেটা বুঝতে পারি। এত তাড়াতাড়ি থাকে, আগলি সাদা ফাটা। উত্তরকাশি থেকেও পেট্রোল পাম্প আছে, সরি পেট্রোল পাম্প বলছি, হেলিকপ্টার আছে সমগ্র। আর 14 কিলোমিটার পর ফাটা, সেখান দিয়েও তোমরা হেলিকপ্টার সার্ভিস দিতে পারো। অফলাইন হয় কিনা জানা নেই, কিন্তু এটুকু জানি অনলাইনে বুক করতে হয়। আর এই মুহূর্তে এখন ফুল। মায়ালি 78, দিলওয়ালা এত, रुद्रप्रयाग, सोनप्रयाग, हरिद्वार, केदारनाथ। हरिद्वार ऋषिकेश नहीं जाना है, केदारनाथ जाना है। फाटा 14 किलोमीटर, गौरीकुंड 33 किलोमीटर और केदारनाथ 64। यात्रा सफल और सुरक्षित रहे। केदारनाथ 47, गौरीकुंड 33, which is very safe and happy journey। चलो चाय पी लेते हैं। चाय मिलेगा भैया? भैया चाय मिलेगा? चाय দুধকাশি থেকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা দিই। দুধকাশিতে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু চাটা খেলাম। খেলে একটু এনার্জিটা একটু ভালোই হয়। রাস্তা মোটামুটি ভালো, খারাপ না। কি হয়েছে? হ্যাঁ
সুবিধা হচ্ছে? এখান থেকে আমার 8 কিলোমিটার দিকে যাচ্ছি। খুব সুন্দর ভিউ, একটু রেস্ট নিলাম আধা ঘন্টা মতো। একটু আমার বন্ধুর ফ্যামিলি জনিত সমস্যা দেখা দিয়েছে, তার জন্য একটু রেস্ট নিলাম। বাড়িতে ফোন টোন করলো ওরা, আমি একটু বন্ধুদের সাথে ফোনে কথা বলে নিলাম, ওদের ভিডিও কলগুলো ভিউতে দেখালাম। কারণ বন্ধু তো অনেক আছে, সবাই আসতে পারিনি, আমার মারফতই ওরা দেখছে, লাইভ দেখিয়েছিলাম। আর যারা লাইভ আপডেট পেতে চান তারা অবশ্যই ইনস্টাগ্রামে আমাকে ফলো করুন, ট্রাভেল লাভার নয়ন বলে। একদম লাইভ ফটো লাইভ লোকেশন সব কিছু দেখতে পারবেন, কোথায় কোথায় যাচ্ছি কী করছি। কারণ ভিডিও তো এডিট করে তারপর তো দিতে হবে, হ্যাঁ, সেটা কলকাতা ফিরেই দেবো। কিছুটা এখানে চেষ্টা করছি, নেটওয়ার্কের প্রবলেমের জন্য ইন্টারনেট কাজ করছে না, তাই জন্য আপলোড হচ্ছে না। আপলোড হয়ে গেলে আমি অবশ্যই দেবো। গুপ্তকাশি থেকে হেলিকপ্টার সার্ভিস আওয়াজ শুনতে পাচ্ছ, দেখাতে পারছি না কারণ মাথার উপর দিকে যাচ্ছে। ওই দেখো রেড কালারের হেলিকপ্টার। কেদারনাথ যাচ্ছে, কেদারনাথ। এই মুহূর্তে আমরা সীতাপুরে, রামপুর থেকে জ্যাম চলছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, আধা ঘন্টা হয়ে গেছে। সীতাপুরে রয়েছি, সীতাপুর থেকে আরও 2 থেকে 3 কিলোমিটার দর্শন প্রায়। देखिए बाइक बोले একটুখানি কাটিয়ে কুটিয়ে
हाँ 50 টাকা পার্কিং কোথায় জায়গা পায় পার্কিং করার পার্কিং করতে করতেই তো সময় হয়ে যাচ্ছে এখন বাজে 2:10 সোনপ্রয়াগ পার্কিংয়ে চলে এসেছি গভর্নমেন্ট পার্কিং পাবলিক পার্কিং যেখানে বাইক থাকবে সেখানে গিয়ে পার্কিং করিয়ে দেবো আমার বন্ধুরা কোথায় পার্ক করেছে সেটাই হচ্ছে ব্যাপার ওদিক দিয়ে ঢোকা যায় তাহলে ওইটার মধ্যে ওইটার মধ্যে রাখতাম ওইটায় তাহলে বৃষ্টি বৃষ্টি হলে ভিজবে না বাইকটা ওটাই আমি যাচ্ছি দেখে আসছি তো এখানে একটা জায়গা পেয়েছি এখানেই আপাতত লাগিয়ে দিই কাম শেষ যাই হোক এই গেট টয়লেট গিজারের ব্যবস্থা আছে বলছে তো 24 আওয়ার্স লাইন ইলেকট্রিসিটি সাপ্লাই থাকবে দেখা যাক রুমের বাইরের ভিউ সামনে পাহাড় আমাদের হোটেলের ছাদ থেকে আউটসাইড ওই দেখো হেলিকপ্টার আসছে
অগণিত অগণিত হেলিকপ্টার চলছে। এই আমাদের হোটেলের ছাদ, ওই দেখো আর একটা আসছে। ওটা ওখানে বাইক পার্কিং করা আছে, গাড়ি পার্কিংও ওখানে হয়। এই যে বাইক পার্কিং, এই যে ব্লু কালারের, এই যে ব্লু কালারের এখানটা আছে বাইকগুলো দাঁড়িয়ে আছে। আর এই যে গাড়ি পার্কিং, কত লোক রাস্তায়। এদিক দিয়ে সকালবেলা গাড়ি নিতে হবে, নিয়ে এদিকে যেতে হবে। এদিকে গিয়ে ওই যে গাড়ি যাচ্ছে, ওই রাস্তায় গাড়ি করে গিয়ে গৌরীকুণ্ডে যেতে হবে। গৌরীকুণ্ড থেকে ট্রেক স্টার্ট।